হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে অলকা বলকে স্বাগত। আজকে আমি একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে ছিনজিং চ্যালেঞ্জ। ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা নো স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি করার জন্য আমি নিয়ে নিয়েছি, এই দেখো, ঘাসের ফুল দেখতে পাচ্ছ। তাই তোমরা নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখবে আর দেখতে থাকো। চলো শুরু করি। অবস্থা দেখছো? চোখের জল, নাকের জল একখানে হয়ে যাচ্ছে। দেখো চোখের জল, চোখগুলা ছলছল করতেছে। ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা খুব খারাপ হচ্ছে, কিন্তু কোনো উপায় নাই, আমাদের তো সেরকম অবস্থা নেই, এইভাবেই করতে হবে। ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখো। নাকের জল দিয়ে
অবস্থা খুব খারাপ, আখের জল একদম। এখানে ভিডিওটা রাখছি, অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে। আবার দেখা হবে অন্য ভিডিওতে। বাই বাই।